বিসমিল্লাহির রহমানির রহিম। বিল্ড ইঞ্জিনিয়ারিং অ্যান্ড কনস্ট্রাকশন পক্ষ থেকে আমি হৃদয় আছি আপনাদের সাথে। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো বিল্ডিংয়ের স্টোরি ড্রিফট চেক। হ্যাঁ, তো এটা আমি দেখাবো বিএনবিসি 2020-র আলোকে। আর প্রথমে আমি বলে নিতে চাই যে স্টোরি ড্রিফট ব্যাপারটা আসলে কি। স্টোরি ড্রিফট বলতে কি বোঝায়? তো স্টোরি ড্রিফট হলো এক ফ্লোরের সাপেক্ষে আরেক ফ্লোরের ল্যাটারাল ডিসপ্লেসমেন্ট। হ্যাঁ, মানে এটা এক ফ্লোরের সাপেক্ষে, এটা একটা রেশিও বলা যায়। এক ফ্লোরের সাপেক্ষে আরেক ফ্লোরের ল্যাটারাল ডিসপ্লেসমেন্টে হলো স্টোরি ড্রিফট। আর এটা চেক করা হয় হলো আর্থকোয়াক লোডের জন্য। হ্যাঁ, আর্থকোয়াক লোডের জন্য এক ফ্লোরের সাপেক্ষে আরেক ফ্লোরের ল্যাটারাল ডিসপ্লেসমেন্টটা আমাদের চেক করতে হয়, সেটাকে আমরা স্টোরি ড্রিফট বলে থাকি আর কি। তো স্টোরি ড্রিফটটা আমি আজকে আমি এই মডেলের জন্য চেক করে দেখাবো। তো আমি বিএনবিসি 2020 করে চলে যাচ্ছি। এই যে এটা হলো আমাদের বিএনবিসি 2020। এখানে আপনারা এখানে চলে আসবেন। এই যে পার্ট 6 স্ট্রাকচারাল ডিজাইন, পার্ট 6 স্ট্রাকচারাল ডিজাইন, লোডস অন বিল্ডিং অ্যান্ড স্ট্রাকচার, এখানে আসবেন। এখানে এসে আর্থওয়ার্ক লোডে আসবেন। আর্থওয়ার্ক লোডে আসলে এখানে আপনারা পেজ নাম্বার হলো পিডিএফ হলো 673 নাম্বার পেজ, আর হলো মানে পিডিএফ এর বইয়ের পেজ হলো 3229 পৃষ্ঠা। ওকে, আর এখানে আসলে এখানে আমাদের আর্থওয়ার্ক লোডের জন্য যে স্টোরি ড্রিফটের যে লিমিটটা দেওয়া আছে, আমরা সেই লিমিটটা এখান থেকে দেখব। দেখে আমাদের মডেল থেকে কত আসে সেটা আমরা মানে এই লিমিটের সাথে কম্পেয়ার করব। করে আমাদের এই লিমিটের চেয়ে যদি মডেলের ভ্যালুটা কম হয় তাহলে ওকে, আর যদি কম না হয় তাহলে এটা আমাদেরকে সেভাবে ট্রিটমেন্ট নিতে হবে আর কি। স্টোরি ড্রিফটটা লিমিটের মধ্যে নিয়ে আসতে হবে। ওকে, তো এখানে আমাদের বিভিন্ন অকুপেন্সি ক্যাটাগরি এবং বিভিন্ন ধরনের স্ট্রাকচারের জন্য আমাদের স্টোরি ড্রিফটের বিভিন্ন যে লিমিট সেটা দেওয়া আছে। আমাদের এখানে হলো এই যে আমাদের মেইনলি এই ক্যাটাগরির মধ্যে পড়ে আর কি। এই ক্যাটাগরি আমাদের এটা গভর্ন করে আর কি মেইনলি এটা। হ্যাঁ, এখানে আমাদের আছে স্ট্রাকচার আদার দেন মেশনারি শেয়ার ওয়াল স্ট্রাকচার। হ্যাঁ, 4 স্টোরি অর লেস উইথ ইন্টেরিয়র ওয়াল পার্টিশন সিলিং অ্যান্ড এক্সটেরিয়র ওয়াল সিস্টেম দ্যাট হ্যাভ বিন ডিজাইন টু অ্যাকোমোডেট দ্য স্টোরি ড্রিফট। এটা এটা আমাদের বিল্ডিংয়ের ক্যাটাগরির মধ্যে পড়ে না, আমাদের এটা 4 তলার বেশি আসলে অ্যাকচুয়ালি। এরপরে হলো এটা হলো মেশনারি ক্যান্টিলিভার শেয়ারওয়াল স্ট্রাকচারের জন্য, আমাদেরটা এই ক্যাটাগরির মধ্যে পড়ে না। অল আদার মেশনারি শেয়ারওয়াল স্ট্রাকচার আমাদের এই ক্যাটাগরি, আমাদেরটা পড়ে হলো অল আদার স্ট্রাকচার এই ক্যাটাগরির মধ্যে, এই ক্যাটাগরির মধ্যে পড়ে। তো এখানে 0.020 এটা হলো আমাদের লিমিট। আর এখানে আমাদের এইচ এক্সটা আছে, এইচ এক্সের পরিচয়টা এখানে তারা বলে দিচ্ছে যে এইচ এক্স ইজ দ্য স্টোরি হাইট বিলো লেভেল এক্স। হ্যাঁ, মানে আমরা যেই লেভেলের সাপেক্ষে স্টোরি ড্রিপটা করব, পরিমাপ করব, তার নিচের লেভেল আর কি, তার নিচের যে ফ্লোর আছে সেটার ফ্লোর হাইট, মানে এইচ এক্স হলো একটা ফ্লোর হাইট। হ্যাঁ, স্টোরি হাইট বা ফ্লোর হাইট। ওকে, তাহলে আমাদের লিমিটেড আমাদের এই জাস্ট 0.020 আমাদের এটা মনে রাখতে হবে, আর কিছু দরকার নেই। এইচ এক্সটা এখানে আমাদের কনসিডার করা লাগবে না, তো আমরা এই লিমিটটা মনে রাখবো। ওকে, আমরা এবার ইট্যাপসে চলে যাই। তো ইট্যাপসে চলে যাওয়ার পর আমরা এখানে চলে যাবো ডিসপ্লেতে। ডিসপ্লেতে গিয়ে আমরা এখানে স্টোরি রেসপন্স প্লটে যাব। স্টোরি রেসপন্স প্লটে এসে আমরা এখানে ম্যাক্সিমাম স্টোরি ড্রিফটে যাবো। এই যে ম্যাক্সিমাম স্টোরি ড্রিফটে আসবো, ম্যাক্সিমাম স্টোরি ড্রিফটে চলে আসলাম। ম্যাক্সিমাম স্টোরি ড্রিফটে আসার পর এখানে আমাদের যে কেস অর কম্বো দিব আমরা। স্টোরি ড্রিফটটা চেক করা হলো আর্থকোয়াক লোডের জন্য, যেটা আপনারা হয়তো অনেকেই জেনে থাকতে পারেন। তো আমি এই আর্থকোয়াক এক্স ডিরেকশনের জন্য আমি এটা চেক করব। ওকে, তো এই যে আমাদের এখানে চলে আসছে, আমার এখানে ভ্যালু আসছে হলো 0.00141। হ্যাঁ, তো এখানে একটা জিনিস অনেকেই যেটা ভুল করে, সেটা অনেকেই মনে করে থাকে এটাই অ্যাকচুয়ালি আর্থকোয়াক লোডের জন্য স্টোরি ড্রিফটের ভ্যালু। হ্যাঁ, এটা আসলে অ্যাকচুয়ালি আর্থকোয়াক লোডের জন্য স্টোরি ড্রিফটের ভ্যালু। এটা 4th ফ্লোরে আমাদের এই ড্রিফটের ম্যাক্সিমাম মানটা আসছে। তো আসলে অ্যাকচুয়ালি এটা মানে অ্যাকচুয়ালি স্টোরি ড্রিফটের ভ্যালু না। হ্যাঁ, এখানে আমাদের এটাকে ডিফ্লেকশন অ্যাম্পলিফিকেশন ফ্যাক্টর সিডি দিয়ে গুণ করতে হবে এবং ইম্পর্টেন্স ফ্যাক্টর আই দিয়ে ভাগ করতে হবে, তাহলে আমরা অ্যাকচুয়াল স্টোরি ড্রিফটের মানটা পাবো। আমি এটা দেখাচ্ছি যে এখানে এই যে স্টোরি ড্রিফট ডিউ টু আর্থকোয়াক লোডিং, এখানে হলো আমাদের এই আমরা অ্যাকচুয়াল, এটা হলো আমাদের মানে অ্যাকচুয়ালটা। আর আমরা এই যে ইয়ের থেকে পাইছি এটা মডেল থেকে, মানে এই যে আমরা 0.0141 যেটা পাইছি সেটা হলো এই ভ্যালুটা পাইছি আমরা। হ্যাঁ, অ্যাকচুয়ালটা আমাদেরকে বের করতে হলে আমাদের এই যে সিডি দিয়ে গুণ করতে হবে, এটাকে ডিফ্লেকশন অ্যাম্পলিফিকেশন ফ্যাক্টর সিডি দিয়ে গুণ করতে হবে, আই মানে ইম্পর্টেন্স ফ্যাক্টর আই দিয়ে ভাগ করতে হবে। তাহলে আমরা করে দেখি। আর এখানে আমরা ফ্লোর হাইটটা আনবো না, আমরা জাস্ট বলছিলাম, আমি যেটা বলেছিলাম যে আমরা জাস্ট এই এটা এটা খেয়াল লক্ষ্য রাখবো। ওকে, এইচ এক্সটা আমাদের আসলে মানে এখানেও এইচ এক্স আছে আর কি, বলা যায় এখানেও এইচ এক্স আছে। তো আমি এইচ এক্স আমরা রেশিওটা জাস্ট খেয়াল করবো। ওকে, তাহলে আমি যদি এখন বের করি আমাদের এই বিল্ডিংয়ের জন্য, আমি
ইয়েতে চলে যাই, রিফাইন লোড প্যাটার্ন। আমার সিডি এর মানটা লাগবে, হ্যাঁ, সিডি এবং আই এর মানটা লাগবে। তো আমি সিডি এবং আই এর মানটা নিয়ে নিই। আমি ডিফাইনে চলে যাব, ডিফাইন লোড প্যাটার্ন এখানে আমি যাব ইকিউ এক্স মডিফাই ল্যাটারাল লোড। এখানে গেলে আমি পাচ্ছি যে আমাদের ডিফ্লেকশন অ্যাম্পলিফিকেশন ফ্যাক্টর সিডি এর মান হলো 5, আর ইম্পর্টেন্স ফ্যাক্টর আই এর মান রেসিডেন্সিয়াল বিল্ডিংয়ের জন্য 1, যেটা আপনারা জানেন সবাই। তাহলে 5 এবং 1, ওকে। তাহলে আমরা এবার আবার ক্যালকুলেশন চলে আসি এখানে। তাহলে এখানে আমরা যদি এই যে এটার মান 5, এটার মান 1, আর এটার মান তো আমরা মডেল থেকে পেলাম, তাহলে আমরা ফাইনাল আউটপুটটা পাবো। ওকে, তাহলে আমরা যদি বসাই এখানে মানটা, আমাদের এখানে হলো 0.00141.00, হ্যাঁ 141 ইন্টু সিডি, ইন্টু সিডি, এই যে ইন্টু সিডি, মানে আমি এটার মান বসাইলাম, এখন ইন্টু সিডি দিয়ে গুণ করতে হবে। সিডি মানে হলো ডিফ্লেকশন অ্যাম্পলিফিকেশন ফ্যাক্টর, এটা মান হলো 5, ভাগ আই এর মান হলো আমাদের কত 1টা আমি এখানে বসাই দিলাম। তাহলে এখানে আমাদের আসলো কত, এই যে 0.00705, হ্যাঁ 0.00705, যেটা আমাদের এই ভ্যালুর চেয়ে অনেক কম। এই যে 0.002 এর চেয়ে অনেক কম, 0.0020 চেয়ে অনেক কম। তার মানে কি আমাদের এই বিল্ডিংটা স্টোরি ড্রিফটে ওকে আছে, স্টোরি ড্রিফটে কোনো সমস্যা নেই। তো এখানে আমার এই ভিডিওটা আজকে বানানোর উদ্দেশ্য হলো, অনেকে হয়তো ভেবে থাকতে পারেন এটাই মানে স্টোরি ড্রিফটের মান, অ্যাকচুয়ালি এটা না, এটাকে ডিফ্লেকশন অ্যাম্পলিফিকেশন ফ্যাক্টর সিডি দিয়ে গুণ করতে হবে এবং ইম্পর্টেন্স ফ্যাক্টর আই দিয়ে ভাগ করতে হবে, তাহলে অ্যাকচুয়াল স্টোরি ড্রিফটের মানটা পাওয়া যাবে। এটা কিন্তু আপনাদের খুবই নেগলিজিবল একটা মান আসে, হ্যাঁ খুবই কম একটা মান আসে, হ্যাঁ। এখন এখন এখানে আমাদের তাহলে এই বিল্ডিংয়ের ক্ষেত্রে কোনো স্টোরি ড্রিফটের ইয়ে নাই আর কি, ইফেক্ট নাই, এটা আমাদের লিমিটের চেয়ে অনেক কম আছে, তার মানে ওকে। ওকে, তাহলে আমাদের স্টোরি ড্রিফটে বিল্ডিংটা ওকে হয়ে গেল। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে বা ভিডিওটি দেখে যদি আপনারা কোনো কিছু শিখে থাকেন, তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ সবাইকে।